না মানে? ও বুঝেছি, দুধে আসতে পারেনি বলে নিশ্চয় তুমি রাগ করেছো, তাই না? না না, রাগ করবো কেন বলো? তাছাড়া আবার কি? আমার কাছে আসতে তোমার তোমার না আসাই তুমি কি বলছো শিখা? কদিন ধরে আমি তোমাকে বলবো বলবো ভাবছিলাম, যেটা সত্যি সেটা তো একদিন না একদিন তোমাকে বলতেই হবে। তাই আজকে তোমাকে বলে দিলাম, তুমি আর কখনো আমার কাছে এসো না গো। আজ তুমি এই কথা বলছো শিখা? আজ আজ তোমার কি হয়েছে বলো তো? তুমি তুমি কি অসুস্থ? এই দেখো, আমি অসুস্থ হতে যাব কেন? এই যে দেখো, আমি বেশ সুস্থই আছি, আমি খুব ভালো আছি। তবে তুমি এইভাবে কথা বলছো কেন? না গো না, তুমি আর এখানে এসো না গো, তুমি এখানে আর এসো না। আমি চাই তুমি সুস্থ, তুমি ভালো থেকো, তুমি ভালো। তুমি কি চাও? আমার জীবনটা যে দুঃখে ভরে গেছে, আমি আর নতুন করে সুখ চাই না গো। আমি তোমাকে হারিয়ে শিখা, আমি আমি তোমাকে হারিয়ে আমি কোনোদিনও সুখী হতে পারবো না শিখা। কারণ তুমি আমার মনের বাগিচায় ফুটন্ত গোলাপ। তুমি না না, ভুল করো না গো, তুমি ভুল করো না। ফুল আমি করিনি শিখা, প্রকৃতির অলক বিধানে ফুল একবারই ফুটে ওঠে, আর সেই ফুল ঠিক আস্তে আস্তে ঝরে পড়ে। প্রদীপদা, আমি চাই না যে আমার জীবনের সঙ্গে তোমার জীবনটাকে জড়িয়ে তোমার ওই জীবনটাকে আমি মরুময় করে তুলে দিই। শিখা, না গো না। আমাদের এতদিনের প্রেম ভালোবাসা তাহলে কি সব মিথ্যে? আমি যে অন্ধ। শিখা, আমি তো সব জেনে শুনে তোমাকে গ্রহণ করতে চাই শিখা। প্রদীপদা, হ্যাঁ শিখা, নদী সাগরের মাঝে এসে যেমন তার হাজার চেষ্টা করলেও তার গতি বদলাতে পারে না। কিন্তু কোনো কিন্তু নয় শিখা, ভেবে দেখা তো আমাদের অতীতের সেই ফেলে আসা কথা, সেই কলেজের কৃষ্ণচূড়া গাছের তলায় বসে আমরা ভবিষ্যতের নির্গড়ার স্বপ্নে বিভোর হয়ে থাকতাম। আমার মুখে তুমি একদিন হাসি দেখতে না পেলে তোমার মুখে চলে আসবো চারু অশ্রু। তুমি চুপ করো প্রদীপদা। ওই অতীতের স্মৃতিগুলো তুমি আমার সামনে আর কখনো তুলে ধরো না। জানো, অতীত হয়তো আমার কাছে চিরজীবনের মতো সুখে কি গেছে। বলছো শিখা? নিজেকে নিজেকে তুমি অত ছোট ভেবো না। আমি শুধু তোমার, আমি জন্ম যন্ত্র আমি তোমারই হয়ে থাকবো। সেদিন কলেজ থেকে ফেরার পথে দুর্ভাগ্যক্রমে গাড়ি অ্যাক্সিডেন্টে তোমার চোখ দুটো হারিয়ে গেছো, তাই বলে আমি তোমাকে কোনোদিনও অস্বীকার করবো না শিখা। প্রদীপদা, হ্যাঁ, প্রদীপদা, আমি যে আমার এই অন্ধকারময় জীবনে আমি আলো রেখা যার কোনোদিনও দেখতে পাবো না। শিখা, তুমি আমার বুকে কান পেতে শোনো। আমার বুকের মধ্যে তুমি সর্বোচ্চ বিরাজ করছো। আমার গায়ে যখন বাতাস লাগে মনে হয় আমি তোমার স্পর্শ করছি। কেউ হাসলে সে যে তোমারই হাসা মনে করে, কেউ কাঁদলে সে যে তোমারই কান্না মনে করে। তোমার চোখের জল মুছিয়ে দিতে ইচ্ছে করে শিখা। প্রদীপদা, তোমাকে আমার হৃদয়ের স্ত্রীর আসনে বসিয়েছি, আর আমি স্ত্রীর মর্যাদা দিয়ে তোমাকে আমি ঘরে নিয়ে যাব। আর একটা অন্ধ মেয়েকে আমি জীবন সঙ্গিনী করেছে বলে কেউ যদি আমাকে ব্যঙ্গ করে, পাড়া প্রতিবেশী আন্দোলন করে বলে, না, আমি সেটা নীরবে সহ্য করব। কিন্তু তোমাকে হারিয়ে আমি কোনোদিনও সুখী হতে পারবো না, কোনোদিনও সুখী হতে পারবো না, কোনোদিনও না। শোনো, তুমিও শুনে যাও প্রদীপদা, শুনে যাও।